হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। মোহাম্মদ সাইফ খান। আজকে আমরা যাচ্ছি শক্তিগড় ল্যাংচা খেতে। আজকে আমাদের সঙ্গে আছে মাইসা, এদিকে আছে মহবুব দাদা, এদিকে আছে শরীফ হোসেন, আর ওইখানটায় আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা দেখাচ্ছি। দেখুন গাড়িতে সবাই ঢুকে বসে আছে, আমাদের জন্য আর অপেক্ষা করে। এই যে আমাদের ইনি মহাশয় যাচ্ছেন। এখন আমরা আছি সানরুফ খুলে দাঁড়িয়েছি, আপনারা বাইরের জিনিসগুলো দেখুন। কিন্তু এখানে এনিমি আওয়াজ, এটা আমি মাইকে বলছি, কিন্তু এনিমি নর্মাল আওয়াজ দেখলে দেখুন এখানে স্কেটিং হচ্ছে, আর একজন এখানে সাইকেল চালাচ্ছে। দেখুন এখানে বাস যাচ্ছে, সবাই দেখুন সামনে অনেকগুলো লরি আছে। স্কেটিং করার জন্য অনেকটাই ব্যালেন্স রাখতে হয়। তো এখন মাইসা এখানে দাঁড়িয়ে আছে, দেখুন এদিকে অনেক গাছ আছে, এদিকে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, সবাই দেখতে পাচ্ছেন নাকি বলতে পারছি না। তো এদিকে আলু উঠানো হচ্ছে ওই দিকটায়, যখন ওদিক থেকে ঘুরে আসবো তখন দেখাবো। এদিকে প্রচুর বাতাস হচ্ছে, এখানে কিছু বলা যাচ্ছে না ঠিক মতো করে। এদিকে প্রচুর আলু চাষ হচ্ছে, দেখুন। তো আপনার এখন শর্ট গুলো দেখুন। তো গাইজ, এখন আমরা আদি ল্যাংচাতে পৌঁছে গেছি খাওয়ার জন্য, কিন্তু এখানে দুটো পরপর আছে, যেইটা হচ্ছে মেন, ওইটা আমরা দেখাচ্ছি, একটু দাঁড়ান। গাইজ, এখানে দুটো আদি ল্যাংচা আছে, এটাই হচ্ছে আদি ল্যাংচা। তো গাইজ, আমরা এখানে চা নিয়েছি। তো গাইজ, এখানে একটু ল্যাংচা নেওয়া হয়েছে। এখানে কত কিলো হয়েছে একটু বলো। তুই তো বলবি ভালো হয়েছে, তুই ভালো কিলো হয়েছে একটু বলো। খুব টেস্টি, গরম গরম মিষ্টি আছে। কিলো হয়েছে? মোটামুটি ভালো না, টেস্টি, একদম প্লেট খালি করে বসে আছে। ভালো টেস্ট। তো গাইজ, এখন আমরা এখানটায় ডাব নিচ্ছি, মাইসা খাচ্ছি। খাওয়ার লাগে জলটা পুরো টক হয়ে গেছে, মিষ্টি নেই একটুও। তো গাইজ, এখানে মিষ্টিগুলো দেখুন।
গাইস এখন আমরা বাড়িতে ব্যাক করছি। তো আজকে ব্লগ এতটাই, তো দেখা হচ্ছে পরের ব্লগে।